হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জুয়েল ধুন। আমি আছি আপনাদের সাথে জুয়েল। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ ও ভালো রয়েছেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও হলো একজন বন্ধুর কমেন্টের উপর ভিত্তি করে। কমেন্টটি হলো যে কাশির জন্য কোন সিরাপটি কার্যকরী। যে আশা করছি ভিডিও ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই কোনোরও ভিডিও স্কিপ না করে পুরোটি দেখতে অনুরোধ করছি, কারণ ভিডিও স্কিপ করলে পুরো বিষয়টি নাও হয়তো বোঝা যাবে। তো চলুন দেখে নেই এই কাশি কী, কত ধরনের হতে পারে, এর প্রকৃত ট্রিটমেন্ট ও মেডিসিনস, ইউজ, ডোজ, সাইড এফেক্ট এসবই আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমেই জেনে নেই কাশি কী। কাশি হলো শ্বাস প্রশ্বাসের বড় গমন পথগুলির মাধ্যমে হঠাৎ বাতাসকে বের করা, যা সেখানকার তরল উত্তেজিত পদার্থ, বিদেশি কণা এবং জীবাণুগুলি পরিষ্কার করতে সহায়তা করে। প্রতিরক্ষামূলক অভিব্যক্তি হিসাবে তিনটি পর্যায় অনুসরণ করে কাশির প্রতিফলনের পুনরাবৃত্তি কিন্তু হতে পারে। 1. শ্বসন। 2. একটি বন্ধ গ্লটিসের বিরুদ্ধে জোর করে প্রশ্বাস এবং অপরটি গ্লটিসের খোলার পরে ফুসফুস থেকে বাতাসের সাজরে মুক্তি, যেটি সাধারণত একটি স্বতন্ত্র শব্দ সহ হয়ে থাকে। তো চলুন আরও সহজ ভাষায় বুঝি। কাশি অর্থাৎ শীত এলেই ঘরে ঘরে সর্দি কাশি লেগেই থাকে। শিশু থেকে শুরু করে সব বয়সে মানুষ জ্বর সর্দি কাশিতে আক্রান্ত হন। এই কাশি দীর্ঘ সময় থাকলে এক ধরনের যন্ত্রণা কাজ করে, অনেক সময় ভিতরে কফ আটকে থেকে অস্বস্তির সৃষ্টি হয়। চিকিৎসকেরা সর্বদাই বলে থাকেন যে কাশি ফুসফুসের একটি আত্মরক্ষামূলক ব্যবস্থা। ফুসফুসে কোনো কিছু ঢুকলে কাশির মাধ্যমে তা জানা যায়। শ্বাসনালী, ষড়যন্ত্র, গলবিলে বাইরে কোনো বস্তু গেলে আমাদের কাশি হয়ে থাকে। ফুসফুসের সাধারণ স্বাস্থ্য রক্ষা করার জন্য কাশি প্রয়োজনীয়। তাহলে এই কথা শোনার পর আপনার মনে এই প্রশ্নটি অবশ্যই জাগবে, তাই বলে কি মানুষ ক্রমাগত কাশবে? না, কারণ মানুষ কাশলে বুঝতে হবে তিনি কোনো না কোনো অসুখে বা রোগে আক্রান্ত আছেন। এছাড়াও মেডিসিনস বিশেষজ্ঞরা বলেছেন যে 1 থেকে 2 সপ্তাহ কাশি স্থায়ী হলে তাকে স্বল্পস্থায়ী কাশি বলে। 2 সপ্তাহের অধিক কাশি হলে দীর্ঘস্থায়ী কাশি বলে। স্বল্পস্থায়ী কাশি সাধারণত সর্দি, জ্বর, ইনফ্লুয়েঞ্জা বা নিউমোনিয়ার কারণে হয়ে থাকে, এবং 2 সপ্তাহের কারণে যে কাশি হয় তা সাধারণত অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ফুসফুসের টিউমার ও যক্ষ্মার জন্য হয়ে থাকে। এবং কাশির সঙ্গে থুতু বা কফ বের না হলে তাকে শুকনো কাশি বলে থাকে, এবং কাশির সঙ্গে থুতু বা কফ বের হলে তাকে কফযুক্ত কাশি বলে। এছাড়াও কিছু কাশি আছে যা শ্বাসতন্ত্রের উপরের অংশ অর্থাৎ নাক থেকে শ্বাসনালীর সমস্যায় হয়, যেমন অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জিজনিত সর্দি ও গলা ব্যথায় শ্বাসনালীর উপরের অংশের সমস্যার জন্য হয়ে থাকে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিদের নাকের পিছনে সর্দি আছে তারা যদি শুয়ে পড়ে সেক্ষেত্রেও কাশি হয়ে থাকে। সাইনোসাইটিসে নাকের পানি গলায় পড়লে কাশি হয়ে থাকে। গলা ব্যথা ফ্যারিনজাইটিসের জন্য হয়। কথা বলা যন্ত্র বা ল্যারিংসের প্রদাহ হলে কথা বলার সময় কাশি হয়। এবার চলুন দেখে নেই এই কাশির ফলে কি কি হতে পারে। 1. ফ্যাসফেসে কাশিতে ব্যক্তির গলা ভেঙে যায়। ভোকাল কর্ডে ইনফেকশন হলে কাশিতে জোর থাকে না, একে বাভাইন কফ বলা হয়। এই কাশিতে হালকা শব্দ হয়। 2. কাশি হলে বুকের মাঝখানে প্রচণ্ড ব্যথা হলে শ্বাসনালী বা ট্রাকিয়ায় আক্রান্ত হয়। যদি ব্যক্তির অ্যাজমা কাশি হয়ে থাকে তাহলে সেই কাশি দিনে ও রাতে কম বেশি বা বাড়া কমা রূপে দেখা যায়। সেক্ষেত্রে রাতে বা সকালে ঘুম থেকে ওঠার পরে কাশি ক্রমাগত বাড়ে। তো চলুন এবার দেখে নিই এই কাশিতে যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনার কাজ কী, অর্থাৎ আপনি কি করবেন বা কি করবেন না। এ পর্যন্ত বিশেষজ্ঞদের অনুমান প্রায় 200-এরও বেশি শ্রেণীর ভাইরাস শনাক্ত করেছেন যেগুলি সর্দি কাশির সৃষ্টি করতে পারে। তবে এদের মধ্যে সবথেকে বেশি নাসা ভাইরাস সবচেয়ে বেশি লক্ষ্য করা গিয়েছে এই কাশির কারণ হিসাবে। প্রথমত, ভাইরাস বাতাস দ্বারা বাহিত হয়ে আক্রান্ত রোগীর দেহ থেকে পাশাপাশি ব্যক্তির দেহে ছড়াতে পারে। সেক্ষেত্রে আক্রান্ত ব্যক্তি বাইরে বেশি ঘোরাঘুরি করবেন না, নিয়মিত মুখে মাস্ক ব্যবহার করবেন। আক্রান্ত ব্যক্তি যদি কোনো বস্তুকে স্পর্শ করে আর সেই বস্তুকে যদি কোনো সুস্থ ব্যক্তি স্পর্শ করেন তাহলে সুস্থ ব্যক্তির দেহ এটি ছড়াতে পারে, কারণ অনেক সময় দেখা যায় আক্রান্ত ব্যক্তি তার হাত, নাক, মুখ স্পর্শ করে থাকেন। তাই এক্ষেত্রে আক্রান্ত ব্যক্তি সবসময় তার হাত স্যানিটাইজার করা আবশ্যিক। হাত না ধুয়ে সেই হাত দিয়ে নাক, মুখ, কান, চোখ স্পর্শ না করা, কারণ এর কোনো টিকা নেই। এটাই এর প্রধান কাজ ও করণীয়। তো চলুন এবার দেখে নেই কিছু ঔষধের নাম যা প্রায় এই কাশির ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন, অর্থাৎ
প্রপার ট্রিটমেন্ট। প্রথমেই বলি যে যদি আগে বলা উপসর্গগুলির মধ্যে যদি কোনো একটি আপনার মধ্যে দেখা দেয়, তাহলে অবশ্যই একজন ভালো ডাক্তারের কাছে সর্বপ্রথম যাবেন এবং আপনার কোনো ধরনের কাশি, অর্থাৎ কী ধরনের কাশি তা জানাবেন এবং নিয়মিত ঔষধ সেবন ও নিয়ম পালন করবেন। সেক্ষেত্রে আপনি সুস্থ হয়ে উঠবেন। তো এর কিছু ঔষধের সঙ্গে পরিচয় হয়ে নেই। যেমন সিরাপগুলোর মধ্যে রয়েছে টোরেক্স এক্স, এরপর রয়েছে খুকিনল, এরপর রয়েছে অ্যালেক্স, হ্যাঁ, এরপর রয়েছে রেসপিরালেস, এরপর রয়েছে ইয়াসকফ ডি, এরপর রয়েছে টাস্কিউ। আরও কিছু ট্যাবলেটসও রয়েছে, যেমন মন্টেলিকাস ট্যাবলেট, অ্যালেক্স ট্যাবলেট, টাস্কিউ ডিটি, আরও বিভিন্ন রকম। তবে বন্ধুরা, আপনাদের মনে হয়তো এই প্রশ্নটা অবশ্যই জাগবে যে আচ্ছা, আমি তো আপনাদেরকে এই সিরাপগুলির নাম বললাম, তাহলে এই সিরাপগুলি কোন কোন কাশির ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ও কীভাবে নেবেন? তো এবার আমরা সেটাই জানবো। তো প্রথমে আমরা জানবো টোরেক্স সম্পর্কে। টোরেক্স এটা হচ্ছে কফযুক্ত কাশির জন্য মারাত্মক রূপে কাজ করে থাকে। এরপর হচ্ছে খুকিনল, হোমিওপ্যাথি ঔষধ। এটি শুকনো ও কফ দুইয়েই নিতে পারেন, যার কারণে আপনার নিজের অভিজ্ঞতায়, এটা আমার নিজের অভিজ্ঞতায় কিন্তু আমি বলছি যে খুকিনলটি শুকনো এবং কফ দুই কাশিতেই ব্যবহার করা ভালো। অ্যালেক্স যেমন রয়েছে, আপনার যদি ক্রনিক বা দীর্ঘকাল ধরে ব্রঙ্কাইটিস থাকে তাহলে ব্যবহৃত করা যায়, অর্থাৎ এক কথায় এই সিরাপটি শুকনো কাশির ক্ষেত্রে ব্যবহার করা যায়। এরপর রয়েছে রেসপিরা এলএস, বুকে কনজেশন, তীব্র গলা ব্যথা ও শ্বাস প্রশ্বাসের রোগ, এসবে ব্যবহার করা হয়ে থাকে। এরপর রয়েছে ইয়াসকফ ডি সিরাপ। ইয়াসকফ ডি সিরাপটি এটি কাশিকে সহজ করতে ব্যবহৃত হয় এবং শ্বাসযন্ত্রের ট্রাক থেকে মল্লিককে পরিষ্কার করতে সহায়তা করে। এরপর রয়েছে টাস্কিউ ডিটি। টাস্কিউ, যেহেতু সিরাপটির নাম বলেছিলাম আমি এর আগে, তো সে সম্পর্কে বলবো। এটি অ্যালার্জি ও শুকনো কাশির ক্ষেত্রে ব্যবহৃত বা মারাত্মক রূপে কাজ করে থাকে। তো এই ছিল সিরাপগুলির কাজ। আরেকটি কথা আবারও বলি, আপনার রোগ বা কাশি নির্ধারণ করবেন ডাক্তাররা, তাই তাদের পরামর্শ অনুসারে এইসব ওষুধ সেবন করবেন এবং এর ডোজ নির্ধারণ করবেন ডাক্তাররাই। এবং উপরোক্ত কথাগুলি সবই অ্যাডাল্ট ব্যক্তিদের জন্য, বাচ্চাদের জন্য নয়, তাই শিশুদের ক্ষেত্রে আমি নেক্সট ভিডিওতে জানাবো। তো ভিডিও এ পর্যন্ত। আই হোপ কি ভিডিও ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কোনোটাই ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তো একেবারেই ভুলবেন না। ভিডিও এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় রাখছি।